সকালবেলা আর কি মানে রুম থেকে বেরোলাম, বেরোনোর পরে এখন যাব ওয়াইসিডং। ওয়াইসিডংয়ে ওয়াটারফল আছে এবং সেই ওয়াটারফল হয়ে ডাউকি চলে যাব এবং ডাউকিতে গিয়েও দেখাচ্ছি। আর ওয়াইসিডংয়ে সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট আছে, কী কী আছে সমস্তগুলো আমি এখন দেখাবো। তো সঙ্গে থাকো, দেখো। ভাই সাহেব, ডাইনথেলিং ওয়াটারফল যে আছে সেই ওয়াটারফলের মধ্যে আসলাম। তো সেখানে দেখাচ্ছে আর ওয়াটারফলে কী কী আছে। পিছনটা দেখতেছি একটা ভিউ পয়েন্ট, প্রচন্ড মানে খুব সুন্দর হচ্ছে। ক্যামেরা ঘুরে গিয়ে দেখাচ্ছি। মানে প্রকৃতির সাথে যদি প্রেম থাকে তাহলে অবশ্যই এখানে আসা দরকার, এখানে ঘোরা দরকার। দেখো এত সুন্দর সুন্দর জায়গা, মানে কি বলবো, এটা ধারণার বাইরে। খুব সুন্দর সুন্দর জায়গা মানে এখানে যাওয়ার জন্য। নামও সঠিকভাবে বলতে পারছি না, ডাইটলিং আছে, ডাইটলিং ওয়াটারফল আছে। তো ম্যাপে তাই দেখাচ্ছে, তো এখানে আসলাম, দেখাচ্ছি। আরও ওই যে দেখতে পাচ্ছ এটা মানে ব্রিজ, ওই ব্রিজটা দিয়ে আমরা ক্রস করে আসলাম। মানে প্রকৃতি এমন কিছু এমন এমন জায়গায় বানায় দিছে, এখানকার মানে কানেক্টিভিটি যে ট্রান্সপোর্ট ব্যবস্থা আছে অতটা উন্নত না। আমার যতদূর মনে হইলো যে ট্রেকিং করার সময় যে এখানে এখনও ঘরের মধ্যেই মানে বাড়িতে ডেলিভারি কেসও হয়ে যায় আর কি। মানে ট্রিটমেন্ট মানে অসুখ বিসুখ বা ডিজিজের কথা বাদিয়ে দিলাম, ডেলিভারিও ঘরের মধ্যে হয়। কিন্তু প্রকৃতি এমন কিছু দিছে এই মেঘালয়কে, মানে সেটা বলাই বাহুল্য বা খুব সুন্দর। আর আমরা এখন যাব ওয়াইসডং, মানে ওয়াইসডং যাওয়ার পথেই মানে এই ওয়াটারফলটা আছে এবং ওয়াইসডং হয়ে সামনে আমরা দেখাচ্ছি আরও। আর আমি এইটা যেটা আছে এটা হলো ডেন্টেলিং ওয়াটারফল, মানে সেখানে তো বৃষ্টি কম, সেজন্য জল কম আছে। আর এই যে রাস্তা তোমরা এইগুলো দেখতেছো, খুব সুন্দর জায়গা, খুব সুন্দর। মানে প্রকৃতির সাথে যার প্রেম আছে সে অবশ্যই এখানে আসতে পারে। ফাইনালি চলে আসলাম ডং ওয়াটারফল যে আছে সেই ওয়াটারফলের মধ্যে। তো অনেকটা ট্রেকিং করে আসলাম আর কি। মানে এখানে দেখতেই পাচ্ছ এরকম ভাঙা চোরা খারাপ সিঁড়ি, ওইদিকে দেখা একদম প্রচুরটা, মানে অবস্থা খারাপ অবস্থা। তো দেখাচ্ছে আর এটা হলো নিচে যাওয়ার রাস্তা, যে ভয়ানক রাস্তা এবং সিঁড়ির কিছু কিছু জায়গায় স্টেপ নেই বললেই চলে। খুব কষ্ট করে আমরা নিচে পৌঁছে গেলাম। ভাই সাহেব, ভয়ানক
ডেঞ্জারাস অবস্থা আর কি, ডেঞ্জারাস মানে কি বলবো, আমি তো বলাই যাবে না। আর এখানে কিছু মানুষ স্নান করে, এখানে স্নান করা যায়, স্নান করার জন্য এখানে আর এত সুন্দর ভিউ, ও মাই গড, হোয়াট এ বিউটি। মানে জল এতটা নিট অ্যান্ড ক্লিন, এটা মানে তোমাকে বলে বুঝাইতে পারবো না, খুব মানে একদম নিট অ্যান্ড ক্লিন, একদম নীল জল। মানে 7 সিস্টার ওয়াটারফল যে আছে মেঘালয়তে আছে, কিন্তু সেগুলোর মধ্যে এখনো জলই হয় নাই, মানে বৃষ্টি হয় নাই কারণে জল আসতেছে না। যে আমি দাঁড়ায় আছি, এটা হলো ওয়াই সদং ওয়াটারফল, ওয়াই সদং, নামও সঠিকভাবে বলতে পারতেছি না, আমার উচ্চারণ হচ্ছে না। তো এটা দেখো ভয়ানক অবস্থা, মানে এখানে আসলাম। আর বাকিগুলো আর অন্য জায়গায় যাচ্ছি, অন্য ভিডিওগুলো সঙ্গে থাকো, দেখো। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই সাপোর্ট করবে। ভাই সাহ, রাস্তাটা একবার দেখো, এই যে এদিক দিয়ে আসলাম ওয়ে সাওদং ওয়াটারফলের মধ্যে, আরো অনেকটা উপরে উঠতে লাগে। Hey, what is your name? Masala. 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 No. Where is not like masala? Masara. Dexara. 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 B for Bombay. Bepsara. Dexara. Bexara. Oh yeah. Masala na Masala? masala. সব ডাউকিতে যাইতেছি, তো যা পরিস্থিতি দেখতেছি রাস্তার মধ্যে, মানে খুব সুন্দর দৃশ্য, রাস্তা খুব খারাপ, প্রায় এখান থেকে 3 ঘন্টা 3.5 ঘন্টা সময় লেগে যাবে এখান থেকে যাইতে। আর বাইরের যে নজরিয়াটা আছে দেখো, ও মাই গড, সো বিউটিফুল, মানে খুবই সুন্দর নজরিয়া। তো ডাউকিতে যাচ্ছে এবং ডাউকি রিভারে যাবো আর কি। তো দেখি, ডাউকি রিভার মানে এশিয়ার সব থেকে ক্লিনেস্ট রিভারের মধ্যে একটি, তো সেখানে যাচ্ছি এবং গিয়ে দেখাচ্ছি। মনোমুগ্ধময় আঁকা বাঁকা পথ ধরে রওনা দিয়ে দিলাম ডাউকি রিভারের বোট রাইডিং করার উদ্দেশ্যে।